প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধান কৃষি টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই মুহূর্তে কাছে অথবা দূরে দেশ অথবা দেশের বাইরে থেকে অনুসন্ধান কৃষি টিভি ইউটিউব চ্যানেলে সংযোগ আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের নতুন একটি প্রতিবেদন। আজকে উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার নরিনা ইউনিয়নের MS রিয়ান ডেয়ারি ফার্মে। এখানে মূলত প্রতি সপ্তাহে গরু কালেকশন করে প্রতি সপ্তাহে বিক্রি করা হয়। তো এখানে আজকেও বেশ কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যার দাম এবং দুধের পরিমাণ কেমন এগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই খামারে যে স্বত্বাধিকারী রয়েছে মোহাম্মদ রফিকুল ইসলাম, রফিক ভাইয়ের সাথে একটু কথা বলি। রফিক ভাই, রিয়ান ডেয়ারি ফার্মের তো আপনি মালিক, তাই না? আপনি একটু পরিচয় দেন, আপনার নাম আর আপনি গ্রামের নামটা একটু বলেন। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম, গ্রাম নরিনা উত্তরপাড়া, সাতপুর থানা, জেলা সিরাজগঞ্জ। আচ্ছা ভাই, এই যে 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 গাভীটা দেখতেছি এটা কয় দাঁত? এটা হলো 6 দাঁত ভাই। 6 দাঁত। জি। এটা জাতে কি? এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা কি গাব না বাচ্চা দিচ্ছে? এটা গাবিন, প্রেগনেন্ট। জি। বাচ্চা দিতে কতদিন দেরি আছে? 15 দিন। 15 দিনের বাচ্চা, মানে 2 থেকে 3 সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে। এটা এর আগে কয়টা বাচ্চা দিছে? একটা বাচ্চা দিছে। এর আগে একটা, এটা দ্বিতীয় বাচ্চা। জি। দর্শক, এটা দ্বিতীয় বাচ্চা, এর আগে একটা বাচ্চা দিছে। এর আগের বাচ্চা কি দুধের রেকর্ড জানা আছে ভাই? এটা 17-18 দুধ পেয়েছে। এর আগের বিয়ানে দর্শকের প্রথম বাচ্চায় 17-18 দুধ ছিল। তো এই বাচ্চায় কেমন আশা করতেছেন? এবার 20 ছাড়া যাবে, 20 প্লাস। আপনার গ্যারান্টি থাকবে কত? গ্যারান্টি আপনি 20 লিটার গ্যারান্টি। 20 গ্যারান্টি থাকবে না দর্শক? এই গাভীটি 20 লিটার দুধে গ্যারান্টি থাকবে। যদি উনি আশা করতেছেন হয়তো একটু বেশি হবে, তারপরেও 20 গ্যারান্টি থাকবে। বান পাই এগুলো সব ঠিক আছে? সব গ্যারান্টি। গরু সুস্থ একদম? সব সুস্থ একদম। আচ্ছা, এই অবস্থায় যদি কোনো দর্শক নিতে চায় তো দামটা কত রাখবেন? তাহলে 2,10,000 দাম হবে। 2,10,000 টাকা। দর্শক, এই গাভীটি খুব ভালো মানের একটি গাভী, খুব সুন্দর, দুধের পরিমাণ অধিক দুধের। আমরা একটু উলানটা দেখাই ভাই, পিছন সাইড, যেহেতু এখনো প্রায় 2-3 সপ্তাহ বাকি আছে, এখন তো উলান আসলে ওই যে লুজ রয়ে গেছে, তাই না? এখনো উলান এখনো আসে নাই দর্শক, কেবল সবে মাত্র উলান আসতেছে। তো এই অবস্থায় নিলে ভাই 2,10,000 টাকা। আলোচনার কি সুযোগ আছে ভাই? হ্যাঁ অবশ্যই, অল্প একটু আলোচনার কিছুটা সুযোগ আছে না দর্শক? এই গাভীটি এখন নিলে আলোচনার সুযোগ আছে অল্প একটু। যাই হোক, আপনাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। অথবা সিরাজগঞ্জ রোড থেকে শাহজাদপুর এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই এই খামারে আপনাদেরকে নিয়ে আসবে, আর মোবাইলে যোগাযোগ করলে উনি আপনাদেরকে নেওয়ার চেষ্টা করবে। তবে দর্শক, এই ভাইয়ের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে যায়। আপনারা যেই ক্রয় করেন, আজকে 7টা প্রায় গাভী দেখাবো, শনিবারের ভিতরেই নেওয়ার চেষ্টা করেন। শনিবারের পরে এই গাভীগুলো আর থাকবে না, ইনি সেল করে ফেলে। দর্শক, পরে গাভীটি দেখাবো। রফিক ভাই, এই যে গাভীটি দেখতেছি দ্বিতীয় 2 নম্বর গাভীটি, এই গাভীটি জাতে কি জাতের গাভী ভাই? একদম হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কয় দাঁত? এটা হলো 4 দাঁত। 4 দাঁত। 4 দাঁতে কয় নম্বর বাচ্চা দিবে ভাই? 2 নম্বর বাচ্চা। এর আগে একটা দিছে, জি। এটা দ্বিতীয়, এটা দ্বিতীয় বাচ্চা না? জি। 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা। প্রথম বাচ্চার কি দুধের রেকর্ড জানা আছে ভাই? এটা আপনার 15 থেকে 16 লিটার দুধ হয়েছে। 15-16। এইবার কতটুকু আশা করতেছেন? এবার মনে করেন যে 17-18 হবে। 17-18, 2-3 লিটার বৃদ্ধি হবে। যাই হোক, আপনি 15-16 গ্যারান্টি থাকবে আর কি। একটু কম নেওয়া বলা ভালো। যত প্রেগনেন্ট গাভী, বাচ্চা দিতে কতদিন দেরি আছে ভাই? এটা 15 দিন দেরি আছে ভাই। 15 দিন। দর্শক, গাভীটি দেখতেছেন খুব ভালো মানের একটি গাভী, এখনো 15 দিন দেরি আছে, সপ্তাহ 2 মতো দেরি আছে। উলান এখনো আসবে, আর একটু আসবে। তো ভাই, এটা যেহেতু দ্বিতীয় বাচ্চা, 2 সপ্তাহ দেরি আছে, এই গাভীটি যদি এই অবস্থায় কেউ নেয় কি দাম রাখবেন? এটা 55,000 দাম পড়বে ভাই। 1,55,000। দর্শক, 1,55,000 টাকা দাম চাচ্ছে গাভীটির। গাভীটি পুরোপুরি সুস্থ আছে এবং দুধ 15 গ্যারান্টি থাকবে। 15-16 দর্শক, 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে। 1,55,000 ভাই দাম চাচ্ছে। আলোচনার কি সুযোগ আছে ভাই? অল্প একটু সুযোগ আছে দর্শক, আলোচনার অল্প একটু সুযোগ আছে। যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন, অথবা আপনারা সশরীরে চলে আসবেন ভাই। পরে দর্শকের 4 নম্বর গাভীটি দেখছি, গাভীটির বৈশিষ্ট্য রোহিতের কাছ থেকে জেনে নেবো। ভাই, এটা কি জাতের গাভী? এটা ভাই অস্ট্রেলিয়া জাতের গাভী। এটা কয় দাঁত ভাই? এটা হলো 6 দাঁত। 6 দাঁত। এটা কি কয়টা বাচ্চা দিছে? একটা বাচ্চা দিছে। 6 দাঁতে প্রথম বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা দিবে না? এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট? না, এটা বর্তমান প্রেগনেন্ট। দর্শক, এটা প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে ভাই? 15 থেকে 16 দিন।
এখনো মানে 15-16 দিন, মানে দুই থেকে 3 সপ্তাহের ভিতর বাচ্চা দিয়ে দিবে। দর্শক গাভীটি 2 থেকে 3 সপ্তাহের ভিতর বাচ্চা দিয়ে দিবে। গাভীটি ভাই দুধের আশা কেমন করা যায়? এটা আপনার 13 লিটার দুধ হয়েছে প্রথম এই বিয়ানে যদি কেউ নেয় তাহলে কত টাকা? 15। যাই হোক 13-র নিচে আসা সম্ভব না, 13 থেকে 15-এর মাঝে থাকবে। তো এই অবস্থা যদি কেউ নেয় দামটা কত নেবেন? এটার দাম পড়বে 1.5 লাখ। 1,50,000 টাকা। আলোচনার কি সুযোগ আছে ভাই? অল্প একটু সুযোগ, অল্প একটু আলোচনার সুযোগ আছে। যাই হোক দর্শকের জন্য আলোচনার সুযোগ দিচ্ছেন, এটা ভালো একটা বিষয়। ভাই খাবার দাবার কি ধরনের খাবার দাবার? গম বসি আর মসুরি বসি, খেসারি, তিলে খোল, দানাদার খাবার ভিতরে এগুলো, আর ঘাস খড় যে যা খায়। ঘাস খেয়ার তো আছে। ঠিক আছে ভাই, এটা দেখাইলাম, 4টে গেল। আপনার আজকে আরো 3টা আছে না? ঠিক আছে ভাই, ওই এক একে আমরা একটা দেখাই। ধন্যবাদ দর্শক, পরে গাভিটি দেখাচ্ছি ভাই। এই যে পরে আরেকটা গাভি দেখছি, এটা হচ্ছে 6 নম্বর গাভি। এই গাভিটা কি জাতের গাভি ভাই? এটা ভাই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান জাতের না? এটা কয় দাঁত? এটা 2 দাঁত। 2 দাঁত। এটা প্রথম বাচ্চা দিবে। 2 দাঁতে প্রথম বাচ্চা। জি। কত মাস গাব? কয় মাস? এটা আর আপনার 15 থেকে 20 দিন পর বাচ্চা দিবে। মানে 2-3 সপ্তাহের ভিতরে এটা বাচ্চা দিয়ে দিবে। দর্শক এই গাভিটি ভালো জাতের একটি গাভি, অস্ট্রেলিয়ান জাতের। পিছন থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রথম বাচ্চা দিবে, মাঝারি জাতের একটি গাভি। 3 সপ্তাহের ভিতরে আশা করা যাচ্ছে বাচ্চা দিবে। 2-1 দিন কম বেশি হতে পারে। হ্যাঁ, তো ভাই এই অবস্থা যদি কেউ নেয় তাহলে গাভিটির দাম কত রাখবেন? দাম পড়বে ভাই 1,35,000। 1,35,000 টাকা। দর্শক 1,35,000 টাকা দাম। 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাই, 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে। 1,35,000 টাকা দাম। আলোচনা কি সুযোগ আছে ভাই? অল্প একটু আলোচনার সুযোগ আছে না? আচ্ছা ধন্যবাদ ভাই। রোহিত ভাই তাহলে 6 নম্বর গাভিটি দেখান। রোহিত ভাই 7 নম্বর যে গাভিটি দেখছি, এটা কি জাতের গাভি? এটা ভাই একদম অস্ট্রেলিয়া, খাঁটি অস্ট্রেলিয়ান জাতের গাভি না? অস্ট্রেলিয়ান জাতের গাভি। এটা কি দাঁত কয় দাঁত? এটা দাঁত কাঁচা আছে না? এটা কততম বাচ্চা জানা আছে? এটা আপনার তৃতীয় বাচ্চা। তৃতীয়? জি। 8 দাঁতে তৃতীয় বাচ্চা। এটা গাব কত দিনের? এটা গাব আপনার 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিবে। মানে 2 সপ্তাহের ভিতরে আশা করতেছেন বাচ্চা দিবেন? সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহ এর ভিতরে দিয়ে দিবে। দর্শক এই গাভিটি 2 থেকে 3 সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে। অস্ট্রেলিয়ান জাতের একটু ভালো মানের গাভি। গাভিটি মাঝারি আকার না, একটু বড় মাপারি গাভি। খাবার দাবার একটু দুর্বল কারণে স্বাস্থ্য একটু কম আছে। তো ভাই দুধের আশা কেমন করতেছেন? এটা আপনার 20 লিটার দুধ হবে ভাই। 20 লিটার দুধ? 22 লিটার দুধ অলরেডি হয়েছে। যাই হোক এখন একটু গায়ে কাবু আছে তো, একটু খাদ্যের কম আছে। এইজন্য 20 কথা বলতেছেন। খাওয়া দাওয়া ভালো দিলে 20 সম্ভব। দর্শক 20 লিটারের মতো দুধের একটা আছে, গ্যারান্টি আছে। তো এই অবস্থায় যদি কেউ নেয় ভাই দাম কত রাখবেন? এটার দাম পড়বে ভাই 1,65,000। 1,65,000 টাকা। দর্শক গাভিটির দাম হচ্ছে ভাই 1,65,000 টাকা। প্রায় 20 লিটারের মতো দুধ আসবে, কিন্তু খাবারটা একটু আপনাদের ধরা দিতে হবে, খাবারটা ভালো দিতে হবে। ভাই যার কাছ থেকে সংগ্রহ করছে প্রান্তিক পর্যায়ের খামারি, উনি ওই খাবার নর্মাল দেওয়ার কারণে গাভিটি একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, তো যদি কেউ নিয়ে ভালোভাবে খাবার দেওয়ার ব্যবস্থা করে দেয় তো 20-22 লিটার দুধ আশা করা যায়, যেটা নিশ্চিত হবে। ঠিক আছে দর্শক, আজকে 7টি গাভি দেখাইলাম। আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে দাম দর করে যদি পরে আপনারা নিয়ে যাবেন, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। রোহিত ভাই এমনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? যেমন ধরেন এই আপনার আমাদের যে সাজাদপুরের যে গাভিগুলো বা আপনি যে গাভিগুলো সংগ্রহ করেন, এই গাভিগুলো তো সাধারণত আপনার এই সাজাদপুরেরই, এই যে আমাদের যে গোচরণ ভূমি রয়েছে, বাথান রয়েছে, পাথার এলাকায়, এই সমস্ত এলাকায় যে সমস্ত গাভি খায়, এই সমস্ত এলাকার গাভি আপনার সাধারণত সংগ্রহ করেন। মানে মিল বিটার আশপাশে যেগুলো, এইগুলো আপনার সংগ্রহ করে থাকেন। কিন্তু এই আশপাশের গাভিগুলো তো আমি যতটুকু জানি অধিক পরিমাণে দুধ দেয়। এগুলো দুধের একটা দুধের গ্যারান্টি থাকে যে না। এরকম দেখা যায় কিছু প্রতিবেদনে আপনার যে পাবনা থেকে অনেকে গাভি টাভি কিনে নিয়ে যায়, তারপরে বলে যে আপনার 20 লিটার দুধ হবে, দেখা যায় ওখানে 3 লিটার দুধ হয়, 4 লিটার দুধ হয়। এটা কি সাজাদপুরে এরকম পাওয়া সম্ভব? না, এখানে সাজাদপুর যা বলবে 1-2 লিটার দুধ কম বেশি হবে। আবহাওয়া বা খাওয়া দাওয়ার কারণে 1-2 লিটার দুধ কম বেশি হতে পারে। তাছাড়া আপনি যা বলে মোটামুটি মিলই থাকে, সব মিল থাকবে। আর ভাই এমনি নিয়ে যাওয়ার পরে কি ধরনের খাবার দাবার দিবে একটু যদি বলে দেন? এটা খাবার দিবে আপনার গমের ছাল, খেসারি ভুসি, তিলে খোল, ঘাস খড় আর ঘাস খড়। এইগুলো খাওয়ালে ইনশাআল্লাহ পুরোপুরি দুধ নামবে না আশা করা। দর্শক রবিকে মোটামুটি আইডিয়া দিল। ভাই এখন যাদের একটু পুঁজি কম আছে, তাদেরকে উদ্দেশ্য বলি, যাদের অনেকের আছে যাদের একটু পুঁজিটা কম, তারা কি যে এই আপনি একটা গাভি দেখালেন 20 থেকে 22 লিটার, আমি সেটা দর্শক বুঝতে, আপনি এই যে একটা গাভি দেখালেন, গাভিটা ভালো মানের একটি গাভি,
কিন্তু খাওয়া একটু দুর্বল কাবু, তাই এই কারণে এই ধরনের যদি গাভী যারা একটু রেট কমে, গাভীটা তো 20-22 লিটার যদি একবার কাবু না হতো তাহলে তো গাভীটার দাম আপনার 2.5 লাখ টাকা বা 2 লক্ষ টাকা হতো। হ্যাঁ 2.5 লাখ টাকা। তাহলে এই ধরনের গাভী যদি কেউ নেয় তাহলে কি তার লাভ হবে? হ্যাঁ তার সম্পূর্ণ লাভ হবে না। দর্শক, রবিক ভাই কিছু কথা বললো, বিস্তারিত আরো সামনের পর্বে আবার ইনশাআল্লাহ কালেকশন করলে আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে গাভীগুলো ক্রয় করবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।